आफ्टरनून वेलकम बैक टू माई चैनल आमी कृष्णा ठीक এই মুহূর্ত থেকে আপনাদের সঙ্গে গল্প করার জন্য আমি আবার হাজির হয়ে গেছি। আজ সকালবেলা আমি ব্রেকফাস্টে বানিয়েছিলাম রুটি আর মুসুরির ডালের তরকা। মুসুরির ডালের তরকা মানে তরকার ডালেরই রেসিপি, জাস্ট সে জায়গায় তরকার ডাল ইউজ না করে ইউজ করেছিলাম মুসুরির ডাল। আর সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়েও গেছে, কিন্তু এখন 12টার বেশি বেজে গেছে, তাই জন্য আপনাদের সবাইকে গুড আফটারনুন বললাম। মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, মেয়ে এখন একটুখানি পড়াশুনো করছে, হাজব্যান্ডও খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে অফিসে চলে গেছে। ওই ডাল আর রুটি আজকে হাজব্যান্ডকে অফিসে টিফিনে দিয়েছি, ও নিয়ে চলে গেছে। 2-3 দিন ধরে না আমি আর নিজের মধ্যে নেই, মানে এত ঠান্ডা পড়ছে আমি আর পারছি না, মানে কোনো কাজকর্ম করতে আমার ইচ্ছে করছে না, মনে হচ্ছে হাতের ওপর হাত পায়ের ওপর পা তুলে বসে থাকি, কেউ টাইম টু টাইম খাবার দিয়ে যাক, মানে ভাতও খেতে ইচ্ছে করছে না, ওই রুটি টুক করে খাবো, নামবো, হাত ধোবো, উঠে পড়বো, এরকম টাইপের ইচ্ছে করছে। কিন্তু তা করলে কি চলবে বলুন? একদম ইচ্ছে করছে না, কি করব, মানে এত ঠান্ডা বাবা, কোনো কিছুই অতিরিক্ত ভালো না, বলে না, সত্যি এতটা ঠান্ডা নিতে পারছি না। মানে আমি কাশ্মীরে আছি নাকি মানে কলকাতাতে রয়েছি কোনো কিছুই বোঝা যাচ্ছে না, কিচ্ছু বুঝতে পারছি না। মানে সেই বরফ পড়ার মতন পরিস্থিতি। মানে আর কিছুদিন যদি আর একটু বেশি ঠান্ডা পড়ে, ব্যাস দেখবেন এখানেও আশেপাশে দেখবেন বরফ পড়া শুরু হয়ে গেছে। আমার তো তাই মনে হয়। এমনি আমার শীতকাল একদম অপছন্দের কাল, মানে আপনাদের বলে বোধহয় মাথা খারাপ করে দিয়েছি যে আমার আসলে কি করবো বলুন, আমার এত বাজে লাগে। বাড়ির লোকের, আমার হাজব্যান্ডের, আমার মেয়ের তো মাথা আমি চিবিয়েই নিই শীতকাল ভালো লাগে না করে। কি বলবো, কি করবো বলুন, খুব কষ্ট জানেন। এই কষ্টর কথা আপনাদের ছাড়া আর কাকে বলবো, আপনারাই তো আমার বন্ধু, তাই না? যাই হোক, আজ সকালবেলা ভালো কথা বলি বাবা, ঠান্ডার কথা যত মনে করবো তত কষ্ট হবে। রোদকে যে রোদটা উঠছে বলে এখনো বোধহয় বেঁচে আছি, রোদ না উঠলে আমি মনে হয় বরফ হয়ে যেতাম, তাই না? কি জানি বাবা, আমার ভালো লাগলো না। যাই হোক, আজকে সকালবেলা আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসেছে 2 রকমের, বললো যে কাতলা মাছ এনেছে আর লোটে মাছ এনেছে। এখন দেখবো, রেখেছি, পরিষ্কার করবো, ধোবো গিয়ে। আর যখন মাছ নিয়ে এসেছে তার সাথে ডিম নিয়ে এসেছে। আর এই শীতকালে ডিম দেখলেই না আমার কেন জানি না ডিমের অমলেট খাওয়ার কথা মনে পড়ে। মানে ডিম গোছাতে গিয়েই আমার মনে হচ্ছে 2টো ডিম ভেজে খেয়ে নিই। তাই করলাম, 2খানা ডিম ফাটালাম, তারপরে একটুখানি পেঁয়াজ দিয়ে অমলেট করে গরম খেয়ে নিলাম। তারপর মনটা একটু শান্তি লাগছে। আর ডিম তো শরীর গরম করে, ঠান্ডাটা অনেকটা কম লাগলো। এবার যাব রান্না করতে। রান্নাঘরে অলরেডি ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর মাছটা ধুয়ে ঝটাপট করে মাছটা রান্না করে ফেলবো, তারপর আমি আর মেয়ে একসাথে লাঞ্চ করে ফেলবো। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটা উচ্ছে আর একটা আলু ফেলে দিয়েছি, উচ্ছে আলু সেদ্ধ হবে। আর আপনারা বলবেন বাবা এত ঠান্ডা বলছো, তার মধ্যে উচ্ছে খাচ্ছ, তেতো লাগবে না? কিন্তু না, আমার উচ্ছে করলা এই জাতীয় জিনিসের তেতো খেতে খুব ভালো লাগে। আমি নিমের তেতোটা নিতে পারি না, আমার নিম মারাত্মক রকমের তেতো লাগে, কিন্তু এই উচ্ছে করলার তেতোটা আমার খুব ভালো লাগে। তো আলু উচ্ছে সেদ্ধ মাখা করবো। আর এই যে মাছ এখানে এনে দিয়ে গেছে, আজকে কাতলা মাছ আর বললাম না লোটে মাছ এই এনেছে। তো আমি আজকে ভাবছি কাতলা মাছটা রান্না করবো বেশ শুকনো করে, মাখা করে, সর্ষে দিয়ে ঝাল করে, আর নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে বেশ করবো মাছটা। তাহলে না গরম ভাতের সঙ্গে কষা মাছ দিয়ে খেতে খুব ভালো লাগবে। চলুন তাহলে মাছগুলো ধুয়ে ফেলি। মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এখানে কাতলা মাছটা বললাম না রান্না করবো, সেজন্য মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর লোটে মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু নুন মাখিয়ে ফ্রিজে ভরে রাখলাম, ওটা কালকে রান্না করব। আমার ভাতও এখানে উপর দেওয়া হয়ে গেল। এবার মাছের জন্য সর্ষেটা বেটে ফেলি, চলুন। এই মাছের জন্য যে সর্ষেটা বাটবো তার জন্য আমি এখানে বেশি পরিমাণ সাদা সর্ষে নিয়েছি আর সামান্য পরিমাণে কালো সর্ষে নিয়েছি। তার কারণ হচ্ছে কালো সর্ষে খেলে না পেট গরম হয় বা গ্যাসের চান্সেসটা একটু বেশি থাকে, তাই নামমাত্র কালো সর্ষে শুধু ঝাঁঝের জন্য। আর সাদা সর্ষেটা বেশি নিয়েছি, তার সাথে নিয়েছি একটুখানি নুন আর কয়েকটা কাঁচা লঙ্কা।
হ্যাঁ, এই দিয়ে বেটে নেব। যদি সর্ষে বাটার সময় কাঁচা লঙ্কা আর নুন দেন তাহলে পরে সর্ষে কখনো তিতো হবে না। এটা আজকের টিপস। আর একটা কথা, সেটা হচ্ছে যেহেতু এটার মধ্যে লঙ্কা দিলাম, তো আমার মেয়ে তো খেতে পারবে না, মানে ঝাল হবে প্রচণ্ড, সেই কারণে পুরো মাছের ঝালটা দিয়ে ভাত খেতে পারবে না। ওর জন্য আলাদা করে আমি ওই কারণে ডাল করেছি। ওকে ডাল দিয়ে ভাত মেখে মাছের ঝালটা মুখে দিয়ে, মাছটা মুখে দিয়ে খাইয়ে দেবো। এবার সর্ষেটা বেটে ফেলি, অনেক গল্প হচ্ছে, পরে কথা হবে। মাছের জন্য এখানে মশলাটা আমি বানিয়ে নিয়েছি। এখানে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এই যে 2 পিস ভেজে তুলে নিয়েছি। আসলে আমি আজকে লোহার ছোট কড়াইটা বসিয়েছি, তার মাছের পিসগুলো বেশ বড়, ওই জন্য একসাথে 4টে ভাজতে পারলাম না, দুটো দুটো করে ভাজতে হচ্ছে। মাছটা এখানে যতক্ষণে ভাজা হচ্ছে হোক, ততক্ষণে এক কাজ করি, চলুন, সময় নষ্ট করা যাবে না। আমার হাজব্যান্ড আজকে বাজার থেকে বেশ কিছু সবজিও নিয়ে এসেছে, টুকিটাকি, বেশি কিছু না, টুকিটাকি, সেগুলো ব্যাগ থেকে ঝটপট করে নামিয়ে ফেলি। আমার মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দেব, সামান্য একটুখানি কালো জিরে। ফোড়নটা এখানে ভাজা ভাজা হয়ে এসেছে। এবার ওর মধ্যেই আমি এই যে আগে থেকে তৈরি করে রাখা সর্ষে বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা একসাথে দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। একটুখানি ঢাকা চাপা দিয়ে দিলাম। মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে, দাঁড়ান দেখাই আপনার। তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, আঁচটাও বাড়িয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো, কিন্তু তার আগে দেবো একটুখানি নুন। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এবার ফুটে গেলে, ঝোলটা একটু শুকনো শুকনো হলে আর মাছের মধ্যে রসটা ঢুকে গেলে এর মধ্যে নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচো করে ছড়িয়ে দেবো। আর ওপর দিয়ে, যেহেতু সর্ষের মাছ, ওপর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। ব্যাস, মাছ রেডি। আপনারা হয়তো অনেক রকমের সর্ষের মাছ খেয়েছেন, যেমন চিংড়ি সর্ষে, তারপর আপনার স্পেশালি ইলিশ সর্ষে, কিন্তু কাতলা সর্ষেটাও খেতে এত ভালো লাগে। ইনফ্যাক্ট রুই সর্ষেও, রুই মাছ অনেকে গন্ধের জন্য খেতে পারে না, কিন্তু রুই মাছও যদি এরকম সর্ষে দিয়ে করা যায় না, খেতে অসাধারণ লাগে। কখনো খেয়ে দেখবেন। আমার মাছের ঝোলটা এখানে বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। আর ভাতের সাথে খাবো তো, খুব বেশি শুকোবো না, সেই জন্য মোটামুটি ঝোল টেনে নিয়েছে। এবার কুচনো ধনেপাতাটা এর মধ্যে ছড়িয়ে দেবো। একটুখানি ধনেপাতা কুচিয়েও নিয়েছি, সেটা এর মধ্যে ছড়িয়ে দেবো। একটুখানি কাঁচা সর্ষের তেল দেবো, ব্যাস, নামিয়ে নেব। শীতকালের মাছের ঝালে ধনেপাতা পড়ে গেছে, কাঁচা সর্ষের তেল পড়ে গেছে, ব্যাস, আর কি চাই। এবার ঝপঝপ করে নামাবো। গরম ভাত নেবো, আর এই যে আলু উচ্ছেটা মাখবো বলে এখানে নিয়েও নিয়েছি, এটাকে মাখবো, গরম গরম খেয়ে নেবো, ঠিক আছে? আবার খাওয়া দাওয়ার পর আপনাদের সঙ্গে কথা হবে। খাওয়ার টেবিলে বসে পড়েছি, এবার খেয়েও নেবো। এই যে খাবার নিয়ে বসে পড়েছি। আমার মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, তার কারণ মাছ নিয়ে না আমি ওর সাথে খেতে খুব একটা ভরসা পাই না। মাংস বা ডিমে বা নিরামিষের দিন কি হয়, কাটার ভয়টা তো থাকে না,
কিন্তু স্পেশালি মাছের দিন আমি ওকে আগে খাইয়ে দিই, পরে আমি খাই, কারণ কাটা বেছে খাওয়ানোর একটা ব্যাপার থাকে। যদি গলায় কাটা ফুটে যায় তাহলে তো হয়ে গেল, হয়তো আমি আমার খাবার তালে রইলাম, কোনো কারণে খেয়াল করলাম না, ওর গলায় কাটা ফুটে গেল, তখন একটা বিচ্ছিরি ব্যাপার হবে। ওই জন্য ওকে আগে খাইয়ে দিলাম। আর এখন বেশ বাইরেটা রোদ্দুরে রয়েছে, ও ছাদে চলে গেল, এবার এই ফাঁকে আমি খেয়ে নেবো। আগে সেদ্ধটা দিয়ে খাই। এই আলু উচ্ছে সেদ্ধটা দিয়ে খেতে বেশ ভালো লাগছে জানেন। তিতো খাবেন, তিতো খাওয়া শরীরের জন্য খুব ভালো, তাই না? শীত বলে তিতোটাকে দূরে সরিয়ে রাখবেন না। সিদ্ধ দিয়ে খাওয়া শেষ, এবার মাছটা দিয়ে খাবো। খেয়ে দেখি কেমন রেঁধেছি। একটা কাঁচা লঙ্কা পেয়েছি, ডলবো এটাকে, তারপর ঝাল করে মাখবো। দুর্দান্ত রেঁধেছি, দুর্দান্ত। গুড ইভিনিং। এখনো দেখুন লেপের তলায় বসে রয়েছি, লেপ ছেড়ে উঠতে পারিনি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে সেই যে লেপের তলায় ঢুকেছি, উঠতেই ইচ্ছে করছে না, কি করব। একবার মাঝখানে শুধু উঠে আমার রান্নাবান্নার যে সমস্ত ছিল বাসন কোসন, গ্যাসের স্ল্যাব, সেগুলো পরিষ্কার করে নিজে একটু ফ্রেশ হয়ে সেই যে লেপের তলায় ঢুকেছি, আর উঠতে ইচ্ছে করছে না। এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে। আর ঠান্ডার কথা তো বলেই যাচ্ছি, তাতে কি ঠান্ডা কমবে? কমবে না। কিন্তু ওই যে কষ্ট হচ্ছে আপনাদেরকে বলে ফেলছি। আর এই ঠান্ডার মধ্যে আমার মেয়ের ঠান্ডা অলরেডি লেগে গেছে। আজকে দেখছি ওই যে খুসখুস করে একটু কাশি কাশি করছে, আর নাক দিয়ে সমানে জল পড়ছে। এবারে এই ঠান্ডাটা কমানোর একটা ব্যবস্থা করতে হবে। ওর ঠান্ডা কমানোর জন্য আমি কি করি চলুন আপনাদের দেখাই। একটুখানি সাজুগুজু করলাম। সাজুগুজু মানে কি, চুলটা একটু ঠিকঠাক করে আঁচড়ালাম আর একটুখানি লিপ বাম লাগালাম। আমি কি লিপ বাম ব্যবহার করি দেখাচ্ছি আপনাদের। এই যে মেবিলিনের চেরি কিস দেখা যাচ্ছে, এই চেরি কিস লিপ বামটা আমি ঠোঁটে লাগাই। বেশ মিষ্টি একটা কালার হয়। একটু সাজুগুজু করলে না মনটা ভালো থাকে, একটু ঠান্ডাটা বোধহয় কম লাগবে, এটা ভেবেই একটু সাজুগুজু করলাম। আচ্ছা, যেটা বলছিলাম যে আমি আমার মেয়ের ঠান্ডা লাগলে কি করি। ডাক্তারের ওষুধ তো রয়েছেই, ডাক্তারের ওষুধ তো চলবেই, তার সাথে কিছু ঘরোয়া জিনিসও তো করতে হয়। মানে ঘরোয়া টোটকাটা খুব ইম্পর্টেন্ট। যদি ঠান্ডা সর্দি কাশি এগুলো লাগে, ছোটোবেলায় আমাদের মায়েরাও আমাদের করে এসেছেন, তো সেই ধরনেরই জিনিসগুলো আমি আমার বাচ্চার সঙ্গেও করি, যাতে ঘরোয়াভাবেও সর্দিটার আর কি চিকিৎসা করা যায়। তার জন্য যেটা করবো সেটা হচ্ছে, এখানে জল নিয়ে আগে আমি জলটাকে ফোটাবো। জলটাকে ফুটিয়ে এই জলের আগে ওকে ভাপ নেওয়াবো, তারপর ওর জন্য একটা চা করবো। সেই চায়ের রেসিপিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চাদের বাড়িতে ঠান্ডা লাগলে ওই চাটা যদি করে খাওয়ান, বাচ্চা নয় বাচ্চা বড় যাদেরই ঠান্ডা লাগবে, ওই ধরনের জিনিস দিয়ে আমি যে জিনিস ব্যবহার করে চাটা বানাবো, সেইভাবে যদি চা বানিয়ে খাওয়ানো যায় কোনো ঠান্ডা লেগে যাওয়া সর্দি কাশির রুগীকে, তাহলে খুব উপশম হয়। মানে জিনিসটা তো কমে যায়, তার সাথে সাথে রুগীরও ভীষণ আরাম লাগে। তো আগে জলটা এখানে বসিয়ে দিই। জলটা এখানে ফুটতে বসিয়ে দিলাম। জলটা নর্মালি ফোটাবো, এই জলের মধ্যে কোনো কিছুই দেবো না। জলটা বেশ ভালোভাবে ফুটে উঠলে আগে মেয়েকে বলবো একটু স্টিম নিতে, জাস্ট একটা চাদর মাথার ওপর দিয়ে ঢাকা দিয়ে ও তারপরে ভাপটা নেবে। তো সেটাই একটা নর্মাল যেভাবে ভাপ নিই আমরা, সেই ভাপটাই হবে। তারপর আমি চাটা তৈরি করে ওকে গরম গরম চাটা খাওয়াবো। চাটা রেডি করার সময় আপনাদের সঙ্গে আবার কথা হবে। দেখেছেন, সেদিনকে বলেছিলাম না আপনাদের যে আমি এই গ্লাস পেন্টিংটা বানিয়েছি, কি সুন্দর লাগছে আলোর সামনে, খুব সুন্দর লাগে। একদিন দেখাবো আপনাদের নিশ্চয়ই। মানি প্ল্যান্টটা একটুখানি ধুয়ে টুয়ে জল দিয়ে এখানে রেখে দিয়ে গেলাম। একটুখানি বোতল থেকে জলটা ঝরে গেলে তারপর ফিল্টারের ওপর দেবো, নাহলে ফিল্টারটা ভিজে ভিজে যাবে। আমার জলটাও এখানে ফুটে এসেছে, ফুটে গেছে ইনফ্যাক্ট। এই যে জলটা ফুটে গেছে, এবার এই ফুটন্ত জলটাই নিয়ে যাব আর মেয়েকে বলবো স্টিমটা নিতে। একটু একটু হালকা ঠান্ডা হলে অবশ্যই, না হলে তো মুখ পুড়ে যাবে। একটু শুয়ে শুয়ে বুঝে আমি আমার মেয়ের জন্য এখানে ভাপের জল নিয়ে চলে এসেছি। এবারও ভাপ নেবে। আর এই যে একটা পাতলা কম্বল মতো নিয়ে এসেছি, যেটাকে দিয়ে ওকে কভার করে দেব। আর সঙ্গে একটা হ্যাঙ্কিও নিয়ে এসেছি, কারণ এখন নাক দিয়ে অনেক রানিং ওয়াটার বেরোবে, তো সেটাকে মোছানোর জন্য। এটা এত এফেক্টিভ না, মানে বাচ্চাদের জন্য বড়দের জন্য সবার জন্য খুব ভালো। আগে নাক দিয়ে না নাকি মুখ দিয়ে? আগে মুখ দিয়ে নিয়ে নাক দিয়ে ছাড়ো, তাহলে নাকের জলটা বেরিয়ে যাবে। ঠিক আছে। এই দেখুন, নাক দিয়ে একদম গঙ্গা যমুনা লেগে গেছে।
চাটা করার আগেই আমি এখানে প্রথমে আমার এই কাপের 2 কাপ জল দেব। 1 কাপ, এই 2 কাপ। এই 2 কাপ জলকে ফুটিয়ে আমি 1 কাপে পরিণত করব, আর সে চাটাই মেয়েকে খাওয়াবো। প্রথমেই গ্যাসটা জ্বালিয়ে দিই। জলটা হালকা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2খানা তেজপাতা, 4-5টা ছোট লবঙ্গ, ছোট ছোট, খুব বড় লবঙ্গ লাগবে না, 1/2 ইঞ্চির মতন দারচিনি, 2টো ছোট এলাচ। এর সাথে দিয়ে দেব কয়েক দানা গোলমরিচ। গোলমরিচগুলো আমি একটুখানি ফাটিয়ে দিচ্ছি। এরকমভাবে ফাটিয়ে দিয়ে দেব। আর দেব একটুখানি কুড়োনো আদা। ব্যাস, এবার এই সমস্ত উপকরণ দিয়ে জলটাকে 2 কাপ থেকে এই কাপের 1 কাপ বানাবো। এখানে জলটা প্রায় কমে এসেছে। এবার আমি চা পাতাটা দিয়ে দেব। এবার 2 মিনিট মতো ঢাকা দেওয়া থাকবে। 2 মিনিট পর আমি চাটা ছেঁকে নেব। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি চাটাকে ছেঁকে নেব। এই যে পুরো চাটা আমি ছেঁকে নিয়েছি। 2 কাপ জলকে আমি 1 কাপ করেছি। এবার এই চাটার মধ্যে আমি মিশিয়ে দেব 1 চামচ মধু। এইবার এই চাটা মেয়েকে দিয়ে আসি, চলুন। এই যে ভাব টাপ নিয়ে ক্লান্ত, কি রে, চলো এবার চাটা খেয়ে নাও, গরম গরম চাটা খেয়ে নাও। তো আমার মেয়েকে চাটা দিয়ে দিয়েছি, ও এখন চামচ দিয়ে চা খাচ্ছে। গরম তো খুব, আর ভাবটা নিয়ে ওর বেশ ভালোও লাগছে, আমি বুঝতে পারছি ওর নাকটা বেশ অনেকটা ক্লিয়ার লাগছে। তো আজকে একটা দারুণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যে আপনাদের বাড়িতে যদি কোনো ঠান্ডা লেগে থাকে কোনো বাচ্চার বা বড়দেরও, কিভাবে ঘরোয়া টোটকা দিয়ে তাদেরকে আপনি একটুখানি সুস্থ করতে পারবেন, একটু তাদেরকে আরাম দিতে পারবেন। তো এই ধরনের জিনিসগুলো একটু ট্রাই করে দেখবেন। ওষুধ তো আছেই, সব সময়ই আছে, ডাক্তারের ভরসা ওষুধ আছে, তার সাথে ঘরোয়া জিনিসগুলো না আমাদের খুব হেল্প করে। মানে ছোটোবেলায় আমারও বললাম না যে আমার মাও আমাকে ঠিক এভাবেই করতো, কারণ আমিও ভীষণ ঠান্ডা লাগিয়ে ফেলতাম, মানে ঠান্ডা লেগে যেত। যেহেতু আমার ঠান্ডাটা খুব একটা পছন্দও না, ঠান্ডা আমাকে এত ভোগাতো, এরকমভাবেই আমার মাও আমার যত্ন নিত, সেটাই আমি আমার মেয়ের ক্ষেত্রেও করি। এখন আমার মেয়ে এটা খেয়ে নিলে তারপর হালকা ফুলকা একটু কিছু টিফিন করে দেবো ওকে, ও খেয়ে নেবে, খেয়ে পড়তে বসবে। তাই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। এই ব্লগটাকে আর কন্টিনিউ করছি না। সবাই খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন, আশেপাশে সকলকে ভালো রাখবেন। বি পজিটিভ অ্যান্ড বি হ্যাপি অলওয়েজ। টাটা।